হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য চমৎকার কিছু টয় কার্ড দেখাবো। দেখো, তোমাদের জন্য আজকে নিয়ে আসতেছি অনেকগুলো খেলনা। এক এক করে আজকে তোমাদেরকে সবগুলো খেলনা দেখাবো। ওয়াও, দেখতে পাচ্ছ সেই রকম খুবই সুন্দর সুন্দর খেলনা। প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এইটি জেসিবিকে এখন আমরা ভোল্টেজার দিয়ে মেরে ফেলবো। আচ্ছা, ওয়াও ওয়াও, মেরে ফেলো। দ্বিতীয়ত আমরা এই জেসিবিটাকে দিয়ে আমরা প্লেনটাকে ক্র্যাশ করবো। ওয়াও ওয়াও, এই দেখো আমরা এখন এই প্লেনটাকে দিয়ে এই ট্রাক্টরটাকে ক্র্যাশ করব। ওহো ওয়াও, মেরে ফেলো ওয়াও। এখন আমরা এই ট্রাক্টরটাকে দিয়ে এই স্কুটিটাকে মেরে ফেলবো। ওয়াও ওয়াও, চলো ভেরি নাইস। এখন দেখো আমরা এই স্কুটিটাকে দিয়ে আমরা এখন কি বলে মিক্সারটাকে মারবো। ওয়াও ওয়াও, ওহো, এখন মিক্সারটা দিয়ে আমরা এই জেসিবিটাকে মার দিব। ছিয়া, ও পড়ে গেল। এখন আমরা এই জেসিবিটাকে দিয়ে আমরা এখন এই ট্রাক্টরটাকে মারবো। ওহো ওয়াও, মারো। এই ট্রাক্টরটা দিয়ে আমরা এখন এই হুন্ডাটাকে মেরে ফেলবো। ওয়াও, এই দেখো এই হুন্ডাটাকে দিয়ে আমরা এখন এই ইউরো হুন্ডাটাকে মারবো। ওহো ওয়াও, মরে গেল। এখন এই হুন্ডাটাকে দিয়ে আমরা এই বড় হুন্ডাটাকে মারবো। ওয়াও, পড়ে না। ওয়াও, অনেক শক্তিশালী। ওহো ওয়াও, মারো। ওয়াও, পড়ে গেল। এখন আমরা এই বড় হুন্ডাটাকে দিয়ে আরো কিছুকে মারবো। এখন এই বড় হুন্ডাটা দিয়ে আমরা এটাকে মারবো। ও, জেসিবিটাকে মারবো। ও ওয়াও, মারো। চলো। এখন আমরা এই জেসিবিটাকে দিয়ে আবার কি করব? আবার এই জেসিবিটাকে মারবো। চলো। ওহো ওয়াও, মারো। এখন আমরা কি করব? আরেকটা মারবো। এই রোলারটাকে মারবো এখন এই জেসিবিটাকে দিয়ে। ওহো, চলো। এই কান্না করে দিল, পানি চলে আসছে। ওয়াও, এই দেখো এই রোলারটাকে দিয়ে আমরা এখন বাজগুলো ভেঙে ফেলবো। ওয়াও, এই দেখো সব কিছু ভেঙে ফেলবো, চুরমার করে ফেলবো। ওয়াও, এই দেখো এখন আমরা সব কিছু ভেঙে চুরমার করে ফেলবো। ওয়াও, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর খেলনাগুলো আজকে আমরা ভেঙে ফেলবো। ওয়াও, চলো ভাঙো। ওহো, সব ভেঙে চুরমার করে ফেলবো। ওয়াও, দেখো বড় শক্তিশালী একটি রোলার। ও, ভোল্টেজার, ভেঙে ফেলো। সব কিছু আমরা ভেঙে চুরমার করে দেবো। ওয়াও, দেখো বাচ্চাটা কিভাবে আমরা মেরে ফেলি। ওয়াও, মারো।